নমস্কার, দেবারতীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো সুজির ছিলা। এখানে আমি সুজিটাকে 30 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। এবার দিলাম গোটা জিরে, লবণ দিলাম। এখানে আমি গাজর, পেঁয়াজ, টমেটো আর বিনসটাকে কেটে রেখেছি। কাটা সবজিগুলো সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এখানে আমি তাওয়া গরম হতে দিয়েছি, তেল দিলাম। তেলটা ভালো করে তাওয়াতে মাখিয়ে নেব। এবার গরম তাওয়াতে 1 হাতা সুজির ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতে করে সুজির ব্যাটারটা একটু সেট করে দেবো। এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। চিল্লাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার আরেকটা করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে হাতে করে ব্যাটারটা গোল করে দেব। তৈরি হয়ে গেছে আমার সুজির চিল্লা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।